সময়ের মুঠোয় যখন ঢলে পড়ে আলোর গহ্বর, তখনই জন্ম নেয় বার্ধক্যের নীরব শিল্প। জীবন তখন কণ্ঠহীন এক সঙ্গীত, যার প্রতিটি বিরতি এক একটি মহাকাব্যের শ্বাস। কুঁচকানো চামড়া নয়, ওগুলো ইতিহাসের খোদাই। প্রতিটি ভাঁজে খচিত আছে একটি সূর্যাস্তের পরিশ্রম, এক একটি প্রভাতের প্রতিরোধ। সাদা চুলগুলো, ওগুলো তুষার নয়, ওগুলো আলো ঝরা ধুলো, যে ধুলোর ভেতর নিঃশব্দে জ্বলে ওঠে অভিজ্ঞতার প্রদীপ। তোমার হাতের কাঁপন মানে দুর্বলতা নয়, ওটা নৌকার দোল, যে নৌকা পেরিয়েছে যৌবনের ঝড়। এখন সে শান্তির নদীতে ভাসছে। কে বলে তুমি রূপ হারিয়েছ? না, তুমি শুধু নবরূপ পেয়েছ। যেমন ভাঙা ফুলদানি জোড়া লাগে স্বর্ণের আঠায়, তেমনি তোমার প্রতিটি ক্ষত জোড়া লেগেছে প্রজ্ঞার সোনালি সেলাইয়ে। তোমার দাঁতের ফাঁক গলে যে হাসি ঝরে, ওটা শিশির নয়, ওটা জীবনের শেষ প্রহরে নেমে আসা পূর্ণ চাঁদ। যৌবন ছিল কেবল এক দৌড়, আর বার্ধক্য হলো এক সুর, যে সুরে তাল দেয় শান্তি, যে তালে দেহ নয়, নাচে মন। তোমার মেরুদণ্ডের বক্রতা, সে যেন নম্রতার নকশা, যেন বৃক্ষের ডাল হেলে পড়ে ফলের ভারে। এই যে প্রৌঢ়কাল, এ এক প্রশান্তি বাড়ি, যেখানে প্রতিটি নিঃশ্বাস স্মৃতির পাখায় চড়ে। প্রতিটি চুপ থাকা মানে কোনো জয়ের নীরব সাক্ষ্য। তুমি এখন চূড়ায়, যৌবন ছিল তোমার সিঁড়ি, বার্ধক্য তোমার আশ্রয়, যেখানে জীবন নত হয় প্রভুর সামনে। তুমি তখন প্রার্থনার আলোয় ভেজা এক নীরব আত্মা। তোমার ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে সময়ের নদী, যেখানে প্রতিটি ঢেউ এক একটি গল্প, প্রতিটি রেখা এক একটি কবিতা। ওগুলোকে ঢেকো না, ওগুলোই তোমার শৈল্পিক মুখাবয়ব। যেমন পর্বতের ক্ষত চিহ্নেই জন্ম নেয় গুহা, যেখানে প্রতিধ্বনিতে শোনা যায় অতীতের গান। বয়স তোমাকে ভাঙেনি, তোমাকে সে গড়েছে। যেমন কুমোরের হাতে মাটির পাত্র বারবার পিষ্ট হয় শুধু সুন্দর হওয়ার জন্য, তাই বয়সকে ভয় নয়, আলিঙ্গন করো। ওটাই তোমার অর্জন, তোমার অভিষেক। কারণ যৌবন তো কেবল এক অনভিজ্ঞ আগুন, বার্ধক্য সেই ধোঁয়া, যেখানে গন্ধ থাকে, আলো থাকে, আর থাকে অস্তিত্বের নিঃশেষে পাওয়া শান্তি।